আজকের রেসিপি পোস্ত দিয়ে পটল ভাজা। উপকরণ: পটল, তেল, হলুদ গুঁড়ো, লবণ, পোস্ত। পটলটায় লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই তেল দেওয়া আছে, পটলটা কড়াই দিয়ে দিচ্ছি। দুধটা 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, পোস্তটা দিয়ে দিচ্ছি পটল ভাজাটার সঙ্গে। পটল ভাজাটা তুলে নিচ্ছি। পোস্ত দিয়ে পটল ভাজা পরিবেশনের জন্য রেডি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখন ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক করুন, আর যদি এই ভিডিওটি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি আপনার পছন্দ মতো যে কোনো সময়ে সেই ভিডিওটি দেখতে পারবেন। এই ভিডিও সম্পর্কিত কিছু তথ্য আমি ডেসক্রিপশানে দিয়েছি। এছাড়া আরও কিছু জানার বা বলার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেব। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। দেখা হবে প্রতিদিন নতুন ভিডিওতে।